এই হলো সেই বাজ পাখি। এদের নখ দেখুন, নখ দেখলেই আপনারা বুঝতে পারবেন যে নখটা দেখলে যে পাখিটি কী কত রকমভাবে এরা পাখির হতে নখটা দেখেছেন। আমি রাহুল, লাভিং পেট সেম্পার চ্যানেল থেকে আপনাদের জানাই স্বাগতম। তো ফ্রেন্ডস, আমার এই কাঁচাগুলো আছে, মানে এই যে কেজগুলো আছে, তো আউটডোরে আছে, এমনি আকাশে, খোলা আকাশের নিচে, তাই আমাকে অনেক রকম প্রবলেম ফেস করতে হয়। তো ফ্রেন্ডস, প্রথমত আমাকে ইঁদুরের হাত থেকে বাঁচাতে হয়। তো ইঁদুরও আমার পাখিকে কিছু অ্যাটাক করেছিল। অ্যাটাক করার পর যেন আমি মশারি লাগিয়ে দিয়েছিলাম, সেই কারণে এখন অনেক মশারি লাগানো আছে যাতে ইঁদুর না অ্যাটাক করতে পারে। ঠিক সেই কারণে ইঁদুর করেছিল। এমনি বাইরে জঙ্গলের সাইডে খাঁচা আছে, এই বনগুলো হয়েছে, ওখান থেকে সাপ আসে। তো সাপের জন্য আমাকে প্রোটেকশান নিতে হয়, যেমন অ্যাসিড দিই, অনেক কিছু দিই, ব্লিচিং পাউডার দিই যাতে না আসে, সেটাও করি। আর ফ্রেন্ডস, কী হয়েছে, তো বাজ পাখি, কাক, এদের হাত দিয়েও আমার পাখিকে বাঁচাতে হয়। তো আমার খাঁচাটা এরকম খোলা আউটডোরের মধ্যে আছে, তো তাই জন্য আমি কিছু নেট লাগিয়ে দিয়েছিলাম। দেখেন, এই নেটগুলো লাগিয়ে দিয়েছিলাম যাতে বাজ পাখি না নাবে, বা নামলেও আটকে যাবে, সেই কারণে নেটটা লাগিয়ে দিই। কিন্তু ফ্রেন্ডস, কালকে খুবই আমার দুঃখের কারণ ছিল, আমার বাজ পাখি দুটো বার্জিকার পাখিকে মেরে দেয়। তো মেরে দেয় বলতে কি, ওরা পুরো খাঁচার মধ্যেই ঢুকে গেছিলো, তো মেরে দিয়েছে, অনেক পাখিকে আহত করেছে, অনেক পাখি চোট হয়েছে এবং 3টে পাখি মারা গেছে। তো ফ্রেন্ডস, কী করে ঢুকেছে সেটাই বলবো। যদি আপনাদের খাঁচা যদি আমার আউটডোরে থাকে, ওপেন জায়গায় থাকে, তো আমার মতন পরিশ্রমটা করতে পারবেন। তো আমি বাজ পাখিটাকে আবার ধরেও রেখেছি, ধরা পড়ে গেছে। তো এটা হচ্ছে আমার ওপেন জায়গায় পুরো খাঁচাগুলো বসা আছে। দেখুন, এখানে নেট লাগানো আছে, এইগুলো নেট, এই নেট লাগানো পুরো কালো নেট নিয়ে আছে। তো এইখানটায় আর কিছু কাক বা বাজ পাখি এদিকে আসতে পারে না, পুরো এরকম করে আমি লাগিয়ে দিয়েছি, এরকম পুরো বাগানটার ওপর দিয়ে আছে। তো এরকম যাদের গার্ডেনে খাঁচা আছে তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আর ফ্রেন্ডস, যা যা বলে দেবো সেরকম, এই দেখুন নেটগুলো লাগিয়েছি পুরো আমার। এটা হচ্ছে বড়, এখানে 50 পেয়ার পাখি আছে। তো এখানেও দেখুন আমার পুরো নেট লাগানো হয় যাতে কাক, বাজ পাখি, চিল এরা না নামতে পারে। তো তাও অ্যাটাক করে, যখনই অ্যাটাক করতে যায় তখন ফ্রেন্ডস জালে জড়িয়ে পড়ে ওরা উঠে চলে যায়। তো এই যে জালটা লাগানো থাকলে আপনাদের এই চত্বর সীমাটায় কোনো কাক বা কোনো চিল, বাজ পাখি এরা আসবে না, তাই এটা আমি লাগিয়ে দিয়েছিলাম। এবার ফ্রেন্ডস দেখাবো, কালকে আমার কিছু পাখিকে অ্যাটাক করেছে, সেই পাখিটাকেও ধরে রেখেছি, বাজ পাখিটাকে। সো ফ্রেন্ডস, এখানেও আমার জাল লাগানো আছে, তবে জালটা এতটা চওড়া নয় যাতে আমি পুরো খাঁচাটা কভার করতে পারি। তো জালটা যাতে চওড়া নয়, সেই চওড়া যাতে না থাকার জন্য আমার পাখি এখানে কিন্তু, বাজ পাখি কিন্তু ঝাঁপ মারতো, ঝাঁপ বলতে এরা মুড়ে এসে মারতো, কিন্তু আটকে যেত, তাও ওরা কিছু করতে পারতো না। তো ফ্রেন্ডস, কালকে কি হয়েছে, আমি এখানে কিছু ছাঁট পাখি আছে, তো এদেরকে আমি খাবার দিচ্ছিলাম। তো খাবার দিতে এই যে আমার গেট আছে, দেখুন এই যে খাবার দিচ্ছিলাম, তো এখানে ছাঁট পাখি ছিল, একটা ভালো পাখিও ছিল। তো আমি এখানে খাবার দিচ্ছিলাম, এরকম খাবার দিয়ে, আর আমি এরকম দরজাটাকে এরকম ভিজিয়ে জলটা আনতে চলে যাই, যে খাবার এবার জায়গায় জলটা দেবো, এবার জল আনতে চলে যাই। সেই কারণে জলটা আনতে গিয়ে আর দেরি হয়ে যায়, আর এরকম খাঁচাটা খোলা থাকে। তো বাজ পাখিটা ঠিক গাছে বসে থাকে, সেই কারণে কী হয়েছে, বাজ পাখিটা দেখেছে মানে মাটিতে নেবে, মনে হয় মাটিতে নেবে কি ডাইরেক্ট নেবে, গেটটায় ভেতর দিয়ে পুরো ঢুকে যায়। ভেতরে ঢুকে গিয়ে অনেক পাখিকে চোট করে। তো যখন চোট করছিল সেই সময় তো আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার খুবই মায়া লাগছিল যে আমার চোখের সামনে আমার পাখিগুলোকে মুন্ডু কেটে দিচ্ছে, আহত করছে, সেই জন্য ভিডিও করতে পারিনি। তো আমার তখন কী করবো আমার মাথায় ঢুকছিল না। তো ফ্রেন্ডস, এই যে দেখুন এখানে কতগুলো যে পাখি বসে আছে দেখতে পাচ্ছেন। তো এই যে সাদা পাখিটা উড়ে যাচ্ছে, এই পাখিটাকে খুব ভালোভাবেই চোট করে, দেখুন হাতের ডানাতে রক্ত লেগে গেছে, এবং অনেক কিছু লোম তুলে দেয়, পাটাকে পুরো কামড়ে দিয়েছে, পাটা হয়তো নষ্ট হয়ে যাবে। এবং এই সব যে পাখিগুলো বসে আছে এগুলো সব আহত হয়েছে, এমনকি দুটো পাখিকে মেরে দিয়েছিল, মাথা পুরো কামড়ে মেরে দিয়েছিল। আর 2-3টে পাখি এখানে ছিল, এর মধ্যে ভয়ে মরে গেছিলো, মানে ওদের গায়ে টাচই হয় না, কিন্তু ভয়ে মরে গেছে, তো ঢুকে গেছিলো এরমভাবে। সেই সময় আমি কি করি, এবার আমি কি করবো বুঝতে পারছিলাম না। তো ফ্রেন্ডস আমি কি করবো বলছিলাম। তো ফ্রেন্ডস, এবারে পাখিটা না আমাকে দেখে এবার ভয় পাচ্ছে, মানে বাজ পাখিটা। তো বাজ পাখিটা এবার আমি এই যে নেটটা আছে, এই নেটটাকে দিয়ে সাহায্যে বাজ পাখিটাকে আমি ধরে এনে আমার একটা খাঁচা ছিল, ওই খাঁচার মধ্যে ঢুকিয়ে রেখেছি। এবার পাখিটাকে আপনাদের সামনে আনবো, কীরকম দেখবেন, ঠোঁট কি এমনকি হেভি শক্তিশালী হয় পাখিগুলো। এই পাখিগুলো কোনো কাছে কোনো নেই, যাকে বাজ পাখি বলা হয়, আবার অনেকে সিগড়ে বাজ বলা হয়। তো ফ্রেন্ডস, এখানে আপনাদের ওখানে কী নামে ডাকে বা আমি জানি না, তো আমাদের এখানে বাজ পাখি এবং সিগড়ে বাজও বলে। তো এটাই দেখাচ্ছি পাখিটা। তো আমাদের মতন এরকম যদি আউটডোরে খাঁচা থাকে গার্ডেনের ভেতরে, তো ফ্রেন্ডস আমার মতন অবশ্যই জালটা লাগিয়ে নেবেন, আর গেট খোলা রাখবেন না, কারণ ওরা সবসময় আপনাকে ফলো করে, যাতে আপনি কোথায় ফাঁকিটা বেরোতে পারলে ওরা গিয়ে খেয়ে নেবে। এবার আমি বাজ পাখিটা দেখাচ্ছি।
সো ফ্রেন্ডস দেখুন আমি এই খাঁচা থেকে ধরে রেখেছি, এই হলো সেই বাজ পাখি। এদের নখ দেখুন, নখ দেখলেই আপনারা বুঝতে পারবেন যে নখটা দেখলে যে পাখিটি কী কত রকমভাবে এরা পাখিগুলো দেখুন, নখটা দেখেছেন, এরা নখটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে। আর ফ্রেন্ডস এরা এমনভাবে মানে নকশা করে যে আপনি ভাববেন যে পাখিটা মরে গেছে, যেই ছেড়ে দেবেন অমনি উড়ে পালাবে। দেখুন দেখুন দেখছেন, এই হলো পাখিটা, দেখুন পাখিটা ভালো করে দেখুন, দেখেছেন চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে কতটা ডেঞ্জারাস। ঠোঁটটা দেখেছেন, দেখুন ঠোঁটটা দেখুন। তো এই কাজে বদ্রি পাখি কোনো ব্যাপারই নয়, এক একটা কামড়ে এক একটা খেয়ে নেবে। তো যাদের এই হলো বাজ পাখিটা, এখানে সিগড়ে বাজ বলে। তো এরা পায়রাকেও চোট করতে একদম মকর থাকে। তো ফ্রেন্ডস দেখবেন পায়রাকেও চোট করে, পাখিকে করে। আমার প্রতিদিনই এই পাখিটা মানে এই যে বাজ পাখিটা বলছি, এই প্রতিদিনই আমার পাখি না চোট করতে আসতো। তো নেট থাকার কারণে ওখানে আটকে যেতে চলে যেত। তো ফ্রেন্ডস আপনারা আমি যেরকম বড় নেট দিয়েছি এরকম বড় সাইজ নেট দেবেন না, একটুখানি যেটা মাছ ধরার নেট বলা হয়, যেরকম নোকে আটকে গেলেই ওই রকম নেট দেবেন, মাছ ধরা সরু সরু নেট। তো আমার এখানে নেটটা ছিল, আমি তাই এই নেটটা ইউজ করেছি। আপনারা একটু সরু সাইজ নেট দেবেন, নেট দিলে কী হবে দেখবেন ওইটা আর আসবে না। তো এইটা ঠিক ধরা পড়ে গেল, এই পাখিটাকে আমি অন্য কোথাও গিয়ে ছেড়ে দেবো যাতে এই চত্বরে না দেখা যায়। তো ফ্রেন্ডস দেখুন আমি এই খাঁচার সামনে পাখিটাকে এনেছি, এইসব বদ্রি পাখিগুলো কত ভয় পেয়ে। তো ফ্রেন্ডস যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ফ্রেন্ড ভালো লাগার মতন কোনো ভিডিও নয় এটা, তো আমার এটা যাতে বললাম আমার হয়েছে, যাতে আপনার সাথে যদি যাদের বাইরে খাঁচা থাকে আউটডোরে, তাই যাতে না হয় সেই জন্য ভিডিওটা আমি আপনাদেরকে সতর্ক করে দিলাম। পাখিটা দেখে রাখুন, পুরো চিলের মতন, খুবই বড় সাইজের পাখি।